রেইনবো ফেদারের গোপন গান। সবুজ বনে রেইনবো ফেদার নামে একটি পাখি বাস করত। তার ডানাগুলো রংধনুর রঙে ঝলমল করছিল। প্রতিদিন সকালে সে সবচেয়ে উঁচু গাছ থেকে গান গাইত। তার গান অরণ্যকে জাগিয়ে তুলেছিল। প্রাণীরা তাকে এবং খোট, বনের সবচেয়ে সুন্দর শব্দ এবং খোট, বলে ডাকত। কিন্তু গানগুলো তার নিজের ছিল না। সে নাইটিঙ্গেল, থ্রাশ এবং সোনালী ওরিওলের অনুকরণ করেছিল। সে তার আসল কণ্ঠস্বর ব্যবহার করতে ভয় পেত। সে ভেবেছিল কেউ এটা পছন্দ করবে না। একদিন পশুরা বনে জড়ো হয়েছিল। বুড়ো প্যাঁচা জিজ্ঞেস করল, এবং খোট, এটা কি বুলবুলের গানের মতো শোনাচ্ছে না? এবং খোট। পশুরা ফিসফিস করে বলতে লাগল। রেইনবো ফেদারের হৃদস্পন্দন দ্রুত গতিতে শুরু করল। মনে হচ্ছিল যেন ঝড়ের মধ্যে ডানা ঝাপটাচ্ছে। সেই রাতে সে বনের গভীরে উড়ে গেল। সে চাঁদের নিচে একটি পাথরের উপর বসেছিল। সে চুপ করে রইল। এবং খোট, হয়তো আমি কেবল একটি অনুলিপি, এবং খোট, সে ভাবল। এবং খোট, হয়তো আমার কাছে আসল গান নেই, এবং খোট। মৃদু বাতাসে পাতাগুলো নড়ে উঠল। বাতাস যেন ফিসফিস করে বলল। এবং খোট, তোমার নিজস্ব কণ্ঠস্বর আছে। তুমি এখনো তা শোনোনি, এবং খোট। রংধনু পালক তারাগুলোর দিকে তাকাল। তার চোখে একটা শান্ত আলো ফুটে উঠল। পরের দিন সে তার হৃদয় থেকে গান গাইল। প্রথমে এটা অদ্ভুত শোনাচ্ছিল। কিন্তু তারপর একটি বুদ্বুদপূর্ণ বসন্তের মতো একটি নতুন সুর প্রবাহিত হতে শুরু করে। সে আগে কখনো এটা শোনেনি। কয়েকদিন পর সে তার গাছে ফিরে গেল। এবার সে নকল করেনি। সে তার ঠোঁট খুলল। তার আসল কণ্ঠস্বর সূর্যের আলোর মতো বেরিয়ে এল। বন চুপ করে রইল, শুনছিল। এবং খোট, আমি এমন গান কখনো শুনিনি, এবং খোট, ছোট্ট খরগোশ বলল। এবং খোট, এটা খুব সুন্দর, এবং খোট। বুড়ো প্যাঁচা মাথা নাড়ল। এবং খোট, এটাই তোমার আসল কণ্ঠস্বর, এবং খোট। রংধনুর পালক লজ্জা পেল। কিন্তু তার হৃদয় উষ্ণ এবং উজ্জ্বল অনুভূত হয়েছিল। তারপর থেকে সে প্রতিদিন নতুন গান গাইতে লাগল। তার অনুভূতি সঙ্গীতকে রূপ দিয়েছে। বাতাস, গাছ এবং ফুল তার দলে পরিণত হয়েছিল। তার গানগুলি রঙিন এবং মুক্ত হয়ে ওঠে। বনে আর কপি করা গানের প্রতিধ্বনি শোনা গেল না। প্রতিটি প্রাণী তাদের নিজস্ব সুর গেয়ে উঠল। রেইনবো ফেদারের গল্প তাদের মনে করিয়ে দিল। প্রতিটি কণ্ঠই বিশেষ। একটি উপহার, অনন্য এবং সুন্দর।